আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিউয়ার্স, এই ভিডিওটিতে আলোচনা করব অ্যাডোভাস সিরাপটি নিয়ে। অ্যাডোভাস সিরাপটির কাজ হলো 1. বুকের জমাট বাঁধা ঘন কফ অধিকতর পাতলা করে বের করে। 2. যাদের শুকনো কাশি বা কুসকুসি কাশি রয়েছে, রাতে ঘুমাতে গেলে শুকনো কাশি বা কুসকুসি কাশির জন্য ঘুমাতে পারেন না। 3. অ্যালার্জি ও ধূমপানজনিত কাশি। 4. স্বরভঙ্গ ও গলা ব্যথা। 5. হাঁপানি বা শ্বাসকষ্ট। 6. শ্বাসতন্ত্রের সংক্রমণ রয়েছে। এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে এই অ্যাডোভাস সিরাপটি খুবই কার্যকরী। অ্যাডোভাস সিরাপটির প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই সিরাপটির প্রতি 5 মিলি সিরাপে রয়েছে পাইপার লংগাম 0.14 গ্রাম, পাইপার নাইগ্রাম 6.80 মিলিগ্রাম, মাইরিকা নেগি 6.80 মিলিগ্রাম ইত্যাদি। এই সিরাপটি 12 বছরের কম বয়সী শিশুদের জন্য 1 থেকে 2 চামচ দিনে 3 বার এবং প্রাপ্তবয়স্কদের জন্য 3 চামচ করে দিনে 3 বার আহারের পর খেতে হবে। যদি কাশি বেশি হয় তাহলে গরম পানির সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। এই সিরাপটি হার্বাল একটি ওষুধ। এই সিরাপটি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভাবস্থায় অ্যাডোভাস সিরাপটি এখনও পর্যন্ত কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে সিরাপটি সেবন করা উচিত। স্তন্যদানকারী মায়েরা সিরাপটি খেতে পারবেন। এই ওষুধটি সম্পূর্ণ একটি অ্যালকোহল ও চিনিমুক্ত সিরাপ। ডায়াবেটিস রোগীরা এই সিরাপটি নিরাপদে সেবন করতে পারবেন। অ্যাডোভাস সিরাপটি 2টি আকারে কোম্পানিটি বাজারজাত করেছেন। একটি হচ্ছে 100 মিলিগ্রাম, অন্যটি হচ্ছে 200 মিলিগ্রাম আকারে। 100 মিলিগ্রাম সিরাপটির মূল্য আপনাদের কাছ থেকে নেবে 70 টাকা এবং 200 মিলি সিরাপের মূল্য আপনাদের কাছ থেকে নেবে 110 টাকা।